আজকে শ্রুতি নাটক নতুন বৌঠান। রবি, রবি, কে কে ওখানে? আমি। এদিকে তাকাও। কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতন। মৃত্যু, মৃত্যু কি তবে এই? আমি এসেছি, চিনতে পারছো না? আমি আমি তোমার নতুন বৌঠান। নতুন বৌঠান? তুমি তুমি এসেছো? আমাকে নিতে এসেছো? যাবার সময় হলো বিহঙ্গের, এখনই কুলায় রিক্ত হবে। স্তব্ধ গীতিভ্রষ্ট নীর পড়িবে ধুলায় অরণ্যের আন্দোলনে। তুমি তুমি এ কবিতা জানলে কি করে? এ তো তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে কি আর কিছু নেই বুঝি? রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমি তো লিখেছিলে। আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো, এতদিন ধরে আমাকে তুমি মনে রেখেছো। আমার সব প্রকাশের মধ্যে দিয়ে মনে রেখেছো। আর তুমি তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি? কি বলি বলো তো? আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমিই ছিলে। হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি। ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বউ আর 7 বছরের ছোট্ট দেওর। সত্যি বলবো, হাসবে না? হাসবো তো বটেই। মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে। মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক। ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল, লজ্জায় অপমানে রাঙা। খুব ইচ্ছে করছিল বর্ণ দিদিকে বলি, আহা, ছেলে মানুষ না হয় থাকলো আমাদের সঙ্গে, এসব কথা ও আর কি বুঝবে। কিন্তু নতুন বউ তো, আর বয়সই বা কত বলো, মুখ ফুটে বলা যায় না সব। শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা আমাকে বলেছ? এই ছেলে, এমন অপবাদ দিও না, অধর্ম হবে। সরু করে সুপুরি কাটায় রবির মতন কেউ না, এমন কথা বলিনি জনে জনে। সুপুরি কাটার সার্টিফিকেট হবে, কি হবে নিয়ে? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট। সেখানে কোনোদিন তুমি আমাকে মন খুলে ভালো বলনি তো। বিহারী চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে নিচের তলায় রেখেছ। কি হাসছো যে? হাসছি, হাসছি আর ভাবছি। কি কি ভাবছো? সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখেছো? সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখেছো? না গো, সেসব কোথায় ফেলে এসেছি। সে থেকে গেছে আমার বুকের মধ্যে, আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। দিনের শেষে ছাদের উপর পড়তো মাদুর আর তাকিয়া। একটা রূপোর বেকাবিতে বেলফুলের গোড়া মালা ভিজে রুমালে, পিরিচে 1 গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান। তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি। আমি ধরতুম চড়া সুরের গান। সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান।
হু হু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে, তারায় তারায় যেত আকাশ ভরে। আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে, কিংবা চন্দননগরে সেই মোড়ানো সাহেবের বাংলোয়। বাইরে ঘন ঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম। আর চারিদিকে খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি, গানের পর গান, অশেষ অনন্ত। সেই সব দিন থেকে গেছে আমার লেখায়। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমাকে, লিখে দিয়েছিলাম। আমার এই লেখার মধ্যে লেখা রইল, এক লেখা তুমি আমি পড়ব, আর এক লেখা আর সকলে পড়বে। ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মধ্যে। তা হবে। নন্দিনী আর কিশোরের মধ্যেও তো আমরা দুজনে ছিলাম। সেই সব দিন আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল রবি। সেসব দিনগুলো আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল রবি। ঠিক আছে, খুব সুন্দর।